আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি লজিটেক ব্র্যান্ডের কিবোর্ড। তো এই কিবোর্ডটা অনেক টেকসই এবং ভালো, আর আপনারা এই কিবোর্ডটা মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। একটি খুশি সংবাদ হলো, 1 বছরের মধ্যে এই কিবোর্ডটা যদি কোনো সমস্যা হয় আপনারা কিন্তু দোকান থেকে 1 বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।